এই জন্য এক কাল্পনিক রাস্তা, কোনো রূপকথার গল্পের মতো মেঘের মধ্য দিয়ে বয়ে চলেছে এই রাস্তাটি। এই রাস্তায় হয়তো বা অনেকে গিয়েছেন, কিন্তু এরকম রূপ, এরকম মেঘের মধ্যে দিয়ে যাওয়া খুব কম মানুষের ভাগ্যে জুটেছে। রূপালী রূপে এই পাহাড়ের গা বেশি অজস্র ঝর্ণা বয়ে গেছে। ঝর্ণার জলরাশি আর মেঘ একসাথে মিশে এই জায়গাটিকে কাল্পনিক জায়গায় পরিণত করেছে।